তুমি জানো সবচেয়ে কষ্টের ভালোবাসা কোনটা? যেটা হারিয়ে যায় না কিন্তু কখনো পাওয়া যায় না। আমি আজও মনে করতে পারি সেই প্রথম দিনটা। তুমি হেসেছিলে আর আমি হারিয়ে গেছিলাম। তখন বুঝিনি এই হাসিটাই একদিন আমার সবচেয়ে বড় কষ্ট হবে। তুমি আমার জীবনে এসেছিলে একটা সুন্দর অভ্যাস হয়ে। প্রতিদিন তোমার সাথে কথা না বললে দিনটাই অসম্পূর্ণ লাগত। কিন্তু মজার ব্যাপারটা জানো, তুমি কখনো বুঝতেই পারোনি আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি কখনো বলিনি, কারণ ভয় ছিল যদি বলি তাহলে তুমি হারিয়ে যাবে। তাই চুপচাপ তোমার পাশে থেকেছি বন্ধু হয়ে। কিন্তু ভেতরে ভেতরে আমি প্রতিদিন তোমাকে আরও একটু করে ভালোবেসেছি। তুমি যখন অন্য কারো কথা বলতে আমি হাসতাম, বলতাম ওয়াও, খুব ভালো তো। কিন্তু জানো, সেই হাসির আড়ালে আমার পুরো পৃথিবীটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছিল। তোমার একটা গুড নাইট মেসেজে আমি পুরো রাত হাসতাম, আর কোনোদিন যখন মেসেজ আসতো না আমি পুরো রাত জেগে থাকতাম ফোনটা হাতে নিয়ে। আমি তোমার জন্য কখনো স্পেশাল ছিলাম না, কিন্তু তুমি ছিলে আমার সব কিছু। সবচেয়ে কষ্টটা তখন হলো যেদিন তুমি বললে আমি কাউকে ভালোবাসি। সেদিন আমি কিছু বলিনি, শুধু বলেছিলাম খুব ভালো। কিন্তু সেদিন রাতটা আমি প্রথমবার কেঁদেছিলাম, চুপচাপ, কারো সামনে না। আমি জানি তোমার কোনো দোষ নেই, ভালোবাসা তো জোর করে হয় না। তবুও মাঝে মাঝে মনে হয় যদি তুমি একবার বুঝতে আমি তোমাকে কতটা ভালোবাসি। আজও তুমি আছো, কিন্তু আমার না। আজও আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বলি না, কারণ এখন আর বলার মানে নেই। তুমি সুখে থাকো, এইটাই চাই। কিন্তু একটা কথা জানো, কিছু ভালোবাসা শেষ হয়ে যায় না, ওগুলো শুধু চুপ হয়ে যায়। আমি আজও তোমাকে ভালোবাসি, শুধু বলি না। সময়ের সাথে সাথে সব কিছু নাকি বদলে যায়। মানুষ বদলায়, অভ্যাস বদলায়, কথা বলা কমে যায়। কিন্তু একটা জিনিস জানো, কিছু অনুভূতি কখনো বদলায় না। তোমার সাথে এখন আর আগের মতো কথা হয় না, হয়তো হাই হ্যালোতেই সীমাবদ্ধ। তবুও তোমার নামটা স্ক্রিনে উঠলেই আমার হৃদয়টা এখনও একটু থেমে যায়। আমি অনেকবার চেষ্টা করেছি নিজেকে বুঝাতে, ভুলে যা, ও তো আর তোর না। কিন্তু ভালোবাসা কি এত সহজে ভুলে যাওয়া যায়? তুমি হয়তো এখন কারো সাথে খুব খুশি, হাসো, স্বপ্ন দেখো, ভবিষ্যৎ প্ল্যান করো। আর আমি এখনও পুরনো মেসেজগুলো পড়ে যাই, পুরনো ভয়েসগুলো শুনি আর ভাবি এই মানুষটাই একদিন আমার সব ছিল। তোমার সাথে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো এখন আমার কাছে সবচেয়ে বড় স্মৃতি। মাঝে মাঝে ইচ্ছে করে সব কিছু বলি, সব জমে থাকা ভালোবাসা একবারে উজাড় করে দিই, কিন্তু আবার থেমে যাই, কারণ জানি এখন বললে সব কিছু শুধু অস্বস্তিকর হয়ে যাবে। তাই আজকাল আমি শুধু দূর থেকে দেখি তুমি ভালো আছো কিনা, হাসছো কিনা, আর নিজের মনে বলি ও ভালো থাকলেই হলো। হয়তো একদিন আমরা পুরোপুরি অচেনা হয়ে যাব, কোনো কথা হবে না, কোনো মেসেজ না, কিন্তু জানো, তুমি তখনও থাকবে আমার একটা নীরব প্রার্থনায়। কেউ জিজ্ঞেস করলে তোর কোনো অসম্পূর্ণ ভালোবাসা আছে, আমি হাসব আর বলবো ছিল, কিন্তু সেটা গল্প হয়ে গেছে। কিন্তু ভেতরে ভেতরে জানবো সেটা গল্প না, সেটা এখনও আমার ভেতরে বেঁচে আছে। শেষে একটা কথা, যদি কোনো দিন হঠাৎ করে মনে পড়ে কেউ একজন ছিল যে তোমাকে চুপচাপ ভালোবাসতো, তাহলে একবার হাসবে, কারণ সেই মানুষটা আজও তোমার জন্য মনে মনে প্রার্থনা করে। কারণ কিছু ভালোবাসা পাওয়ার জন্য না, শুধু অনুভব করার জন্য হয়। অনেক দিন পরে হঠাৎ একদিন তোমার সাথে আবার দেখা হয়ে গেল। না, কোনো প্ল্যান ছিল না, কোনো প্রস্তুতি ছিল না। ভিড়ের মাঝে হঠাৎ চোখে চোখ পড়ে গেল। কয়েক সেকেন্ডের জন্য সময়টা থেমে গিয়েছিল। তুমি তাকিয়েছিলে, আমি তাকিয়েছিলাম। তারপর একটা ছোট্ট হাসি, যেন কিছুই হয়নি কোনোদিন। তুমি বললে কেমন আছো? আমি হেসে বললাম
ভালো। কিন্তু জানো, এই ভালো কথাটার ভেতরে কতটা না বলা গল্প লুকিয়েছিল। আমরা কিছুক্ষণ কথা বললাম, পুরনো দিনের কথা, হাসলাম, মনে হলো সব আগের মতোই আছে। কিন্তু সত্যিটা আলাদা ছিল, সব কিছু বদলে গেছে। তোমার হাতে তখন আর একটা হাত ছিল। আমি বুঝে গেছিলাম এখন তুমি সত্যিই কারো। আর আমি এখনো সেই পুরনো জায়গাতেই আটকে আছি। তুমি বললে তুই অনেক বদলে গেছিস। আমি মনে মনে বললাম, না, আমি বদলাইনি, আমি শুধু নিজেকে লুকাতে শিখেছি। বিদায় নেয়ার সময় তুমি বললে, ভালো থাকিস। আমি বললাম, তুইও। কিন্তু এবার আমরা কেউই পেছনে ফিরে তাকাইনি, কারণ আমরা দুজনেই জানতাম পেছনে তাকালে সাবস্ক্রাইব করুন।